আহায়াজিতে বসন্তে এত ফুল ফুটে। আজি দক্ষিণা দুয়ার খুলে ফাগুনের হাওয়ায় কোকিল গাইছে গান, ভ্রমর করছে খেলা, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত। ফাল্গুনের প্রথম দিনে প্রকৃতি সেজেছে তার অপার সৌন্দর্যে, কৃষ্ণচূড়া রাধাচূড়া তার অলৌকিক রূপ মেলে ধরেছে চারিদিকে। ক্যানাডা থেকে এসেছি বাংলাদেশে ফার্স্ট টাইমের জন্য, এই টাইপের সেলিব্রেশন আমি কোনোদিন করি নাই। এই যে ফিলিংসটা বা এই সুযোগটা আসলে মনে হয় যে বছরে একবারই হয়। প্রতিটি বসন্তই মনে হয় নিজের জীবনের সাথে নতুন করে আরেকটি বসন্ত যোগ হলো। দুই সপ্তাহ ধরে চলতেছে, কি সাজবো, কি পরবো, কোনটা ম্যাচিং হবে, এই ছোট ছোট উপলক্ষগুলি আমাদের জীবনে অনেক বেশি মানে আপ্লুত করে ফেলে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজে ডাকিল পিছে বসন্ত এসে। ফাল্গুনের হাত ধরে ঋতুরাজ বসন্তের আগমন। ঋতুরাজকে স্বাগত জানাতে প্রকৃতির সঙ্গে সবার মাঝে ছড়িয়েছে বসন্তের রং। ফাল্গুনের প্রথম প্রহরে চারুকলার বকুলতলায় আয়োজন করা হয় বসন্ত বরণ উৎসব। এসো মিলি প্রাণের উৎসবে এই স্লোগানকে সামনে রেখে জাতীয় বর্ষবরণ উৎসব পরিষদ আয়োজন করেন বসন্তের নানা আয়োজন। প্রকৃতি শেষ হয়ে গেলে মানুষও শেষ হয়ে যাবে, পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। সেই কারণে এই প্রকৃতি নির্ভর অনুষ্ঠানগুলির গুরুত্ব আমাদের কাছে অপরিসীম। সারাটা বছর ইতিবাচকভাবে পারস্পরিক সহযোগিতা সহমর্মিতার মধ্যে আমরা যদি কাটাতে পারি সেটা হবে আজকের দিনে সার্থকতা। আমি ক্যালিফোর্নিয়াতে থাকি, ওখান থেকে এসেছি এবং আমি বাংলাদেশে এই সময়টাতেই আসি। প্রকৃতির রঙে আবির মাখিয়ে নতুন প্রত্যয়ের সামনে এগিয়ে যাওয়ার বার্তায় সামিল হন নবীন প্রবীণ সকলে। সার্বজনীন এ উৎসবে বাসন্তী রঙে বসন্তের উচ্ছলতায় তরুণ তরুণীরা বকুলতলায় ভিড় জমায়। তবে বসন্ত শুধু পলাশ শিমুলের উচ্ছ্বাস নয়, এই রং রাষ্ট্রভাষা আন্দোলনে শহীদদের রক্তের আর অহংকারের। ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। বসন্তের এই বর্ণিল সাজ, রঙের ছটা, ইট পাথরে নগরবাসীর জীবনে ছড়িয়ে থাক বছর জুড়ে, এমন প্রত্যাশা সবার। জাকি আক্তার, চ্যানেল আই, ঢাকা।